হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন কোভিড নিয়ে যা চলছে তাতে কিন্তু আমরা সবাই খুব ভীত। এই পরিস্থিতি থেকে রক্ষা পেতে গেলে আমাদের লাংসটা কিন্তু ভালো রাখা খুব দরকার। যাদের ডাস্ট অ্যালার্জি আছে আর অল্পতেই ঠান্ডা লেগে যায় তাদের কিন্তু লাংসের কন্ডিশন খুব একটা ভালো থাকে না। ছোটো থেকে ঠান্ডা লাগা আর ডাস্ট অ্যালার্জি এই দুটোই আমার ছিল। তবে হ্যাঁ, ডাক্তার দেখাতাম, ঠিক হয়ে যেত। শ্বাসকষ্টজনিত প্রবলেমে আমি কোনোদিনই ভুগিনি, কিন্তু এই গত নভেম্বরে আমার দুবার হঠাৎ করে এতটাই শ্বাসকষ্ট হয়ে যায় যে মৃত্যুকে সত্যি আমি চোখের সামনে থেকে দেখেছিলাম। ডাক্তার দেখানোর পর আমাকে ইনহেলার ও বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছিল, আমি সেগুলো কন্টিনিউ করি। আর ডাক্তার বলেছিল যে আমার 90% মোটামুটি লাংস এফেক্টেড। তাহলে বুঝতেই পারছো যে এই কোভিডে কিন্তু আমাকে কতটা সাবধানতা অবলম্বন করে থাকতে হচ্ছে। যাদের ডাস্ট অ্যালার্জি আর ঠান্ডা লাগা ধাত আছে তারা কিন্তু ইগনোর করো না, কারণ পরবর্তীকালে এটা যত বয়স বাড়বে এই শ্বাসকষ্টজনিত রোগে কিন্তু তত ভুগবে। আমি তোমাদের সাথে ঘরোয়া একটা পদ্ধতি শেয়ার করছি, এটাতে কিন্তু ঠান্ডা লাগার ধাত অনেকটাই কমে যাবে। দেখো, আমি 5-6টা লবঙ্গ নিয়েছি, কিন্তু অবশ্যই লবঙ্গগুলো ফুলওয়ালা হতে হবে। যদি তোমাদের কাছে লবঙ্গ না থাকে তাহলে একটা দারচিনি নিয়ে নিতে পারো। এছাড়া এর সাথে নিয়ে নিয়েছি 8-10টা মতো গোলমরিচ। যেভাবে আমি বলবো তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমরা সকলেই উপকৃত হবে। আমি নিজে উপকার পেয়েছি বলেই কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করছি। লবঙ্গ ও দারচিনি ছাড়াও আমি 2 কোয়া মতো একটা আদা নিয়ে নিয়েছি। এবার আমি এই 3টি উপকরণ একটা গরম তাওয়ার উপর দিয়ে রেখেছি। গোলমরিচ আর লবঙ্গটাকে আমি হাফ ডাস্ট করে নিচ্ছি। হাফ ডাস্ট হওয়ার পর এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি আদাটাকে একটা পরিষ্কার কাপড়ের উপর কুড়ে নিচ্ছি। এবার আমি যে কাপড়টাতে আদাটাকে কুড়েছিলাম সেই কাপড়টা চিপে চিপে আমি রসটা বার করে নিচ্ছি। মিশিয়ে দিচ্ছি বড় 2 চামচ মধু। আমি অল্প পরিমাণ করেছি তাই অল্প জিনিস ব্যবহার করেছি। তোমরা যদি বেশি পরিমাণ করে এটাকে স্টোর করতে চাও তাহলে পরিমাণগুলোকে বাড়িয়ে নেবে। এরপর এর সাথে তোমরা যদি চাও রান্নার গুঁড়ো হলুদ কিন্তু মিশিয়ে নিতে পারো। রেগুলার দুধের সাথে যেহেতু 1 চা চামচ হলুদ নিই, সেই কারণে হলুদটা আমি স্কিপ করে গেছি। যারা দুধ খাও তারা কিন্তু দুধের সাথে 1 চা চামচ হলুদ মিশিয়ে নিতে পারো। আমাদের বসে যাওয়া সর্দি কিন্তু বার করতে এই হলুদ আর দুধ অনস্বীকার্য। দেখো, আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। আমি এমন কোনো জিনিস কিন্তু ইউজ করলাম না যেগুলো রান্নাঘরে আমাদের থাকে না। এবার আমি তোমাদের পরিমাণ বলে দেবো যে কোন বয়সে কতটা পরিমাণ এটা তোমরা নেবে। আমরা যারা বড় তাদের জন্য এই চায়ের চামচের 1 চা চামচ রেগুলার একবার করে নিলেই যথেষ্ট।
যাদের বয়স 10-11 থেকে শুরু তারা মোটামুটি হাফ চা চামচ নিলেই যথেষ্ট। আর যারা একদম বেবি তাদের কিন্তু হাফেরও হাফ। এই মিক্সারে কিন্তু অনেক সময় আবার পেট গরমও করে দেয়। তোমরা যারা নেবে তারা কিন্তু শরীরের কন্ডিশন বুঝে নেবে। যাদের পেট গরম হওয়ার সমস্যা আছে তারা কিন্তু 1 দিন 2 দিন স্কিপ করে করে নিও। এইভাবে তোমরা বাড়িতে করো, দেখবে ঠান্ডা লাগার ধাতটা অনেকটাই কমে যাচ্ছে। তার ফলে কিন্তু আমাদের লাংসটাও অনেকটাই সুস্থ হয়ে উঠছে। এবার আসছি দ্বিতীয় উপায়, শ্বাসকষ্ট কিভাবে দূর হয় ঘরে থাকা জিনিস দিয়ে, সেটাও দেখাবো। কিছুই না, রান্নাঘরে আমাদের জোয়ান থাকে, 1 চা চামচ জোয়ান, 3-4টে ফুলওয়ালা লবঙ্গ নিয়েছি। লবঙ্গটাকে আমি একটু থেতো করে নিচ্ছি। এবার দেখো জোয়ান, 1 টুকরো কর্পূর আর থেতো করা লবঙ্গটা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে পুটলি করে নিচ্ছি। যাদের শ্বাসকষ্টের রোগ আছে তারা এই পুটলিটাকে হাতে ঘষে নাক দিয়ে টানবে, তারপর নিঃশ্বাসটাকে 10 সেকেন্ড মতো ধরে রাখবে। রাখার পর আস্তে আস্তে করে নিঃশ্বাসটাকে ছাড়তে হবে। প্রতিদিন এটা 4-5 বার করো, দেখবে শ্বাসকষ্টের যে একটা সমস্যা, বুকের মধ্যে যে একটা চাপ অনেকাংশে কমে যায়। আমি নিজে দুবেলা ইনহেলার নিতাম, সে জায়গায় আমি এখন অনেকটা এই টোটকাটা করে ভালো আছি। অবশ্যই যাদের অনেকটা প্রবলেম আছে তারা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কিচ্ছু করো না। আজকের ভিডিওটা থেকে যদি উপকার পাও অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে জানিও যে তোমরা কতটা উপকার পেলে। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে পাশে থেকো। আজকের মতো আসছি, আবার পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।